হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমরা আজকে তোমাদেরকে রিভিউ করব কে বাংলাদেশের যে ট্রেডিশনাল বাচ্চাদের খেলনা আছে সেটি হলো মাটির খেলনা। মাটি দিয়ে তৈরি কিছু টয়স আছে, সেগুলো হলো হাঁড়ি পাতিল। সো আমি প্রত্যেকটা তোমাদেরকে রিভিউ করে বলবো কে কি কি এখানে সাজানো আছে আর কি কি এটি। সো প্রথমটা চলে যাব, এটা একটি পুতা বলে এটাকে, এটা বলে পাটা, দেখতেই পাচ্ছ। ইয়েস, এটা হলো পাটা, এটা হলো পুতা। সো এটা দিয়ে মিক্স করে মশলা জাতীয় সব কিছু বাটার জন্য এটা হলো একটি পাটা আর পুতা, ঠিক আছে? তো আমরা একটু রেখে দেই, এটা রিভিউ করা হয়ে গেল। সো এই জিনিসটা হলো কলসি বলা হয় এটাকে। এটার মধ্যে পানি জাতীয় জিনিস ভরে রাখে। এটি মেটালের না, প্লাস্টিকের না, এটি হলো মাটি দিয়ে তৈরি, দেখতে পাচ্ছ। অনেক সুন্দর একটি কালারফুল রেড কালার গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটি কলস বলা হয়, বড় টাইপের পানি রাখার জন্য। সো এটা আমরা রেখে দিই। সো নেক্সট যেটা আছে, এটা হলো একটি ঝুড়ি টাইপের, এটাও মাটি দিয়ে তৈরি, অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে করা আছে, দেখতে পাচ্ছ। এটাও মাটি দিয়ে তৈরি, এটার মধ্যে অনেক কিছু রাখা হয়, ধোয়া হয়। সো এটা অনেক সুন্দর, এটাও রেখে দেই। সো নেক্সট যেটা আছে, এটা হলো একটা প্লেট, এটাও মাটি দিয়ে তৈরি প্লেট, কালার কম্বিনেশনের মধ্যে ব্লু অ্যান্ড হোয়াইট, অরেঞ্জ কালার, রেড কালার কম্বিনেশনের মধ্যে দেখতে পাচ্ছ একটি প্লেট মাটি দিয়ে তৈরি। সো নেক্সট চলে যাই, এটি হলো চুলা যেটাকে বলা হয়। দেখো এখান দিয়ে তোমার যত ধরনের ভাঙা কাটা যে ইগুলো আছে, কাঠ জাতীয় যত ধরনের ভুসি টুসি যা আছে সব এটার ভিতরে দিয়ে এখানে জ্বালানো হয়। এ দেখো অনেক সুন্দর কালার কম্বিনেশনের চুলা বাচ্চাদের জন্য, এটিও মাটির তৈরি। সো গ্রিন হোয়াইট অনেক সুন্দর কালার করে এটাকে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ গাইস। সো রেখে দিই এটাও। সো এটি যত ধরনের পশু পাখি আছে, এটি একটা পাখি, এটাও মাটি দিয়ে তৈরি, ব্লু কালার, ইয়েলো, রেড, মাটি দিয়ে তৈরি একটি পাখি টয়, দেখতে পাচ্ছ গাইস, অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, এটাও মাটি দিয়ে তৈরি। সো এটাও রেখে দিই। এটা একটি টিয়া পাখি, বাংলাদেশের ঐতিহ্য পাখি, টিয়া পাখি। দেখো গ্রিন, তারপরে রেড কালার, হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটি মাটি দিয়ে তৈরি একটি পাখি, টিয়া পাখি। সো এটা রেখে দিই। সো নেক্সট যেটা আছে সেটা হলো একটি পুতুল, মাটির পুতুল, মাটি দিয়ে তৈরি পুতুল, অনেক সুন্দর কালার কম্বিনেশনে করেছে, দেখতে পাচ্ছ। রেড কালার অ্যান্ড ব্রাউন কালারের মধ্যে সুন্দর একটি বেবি পুতুল, মেটাল না, এটাও মাটি দিয়ে তৈরি। সো নেক্সট যেটা আছে, একটা ফিশ, ছোট একটি ফিশ মাটি দিয়ে তৈরি, রেড কালার, আইসগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেক সুন্দর কালার কম্বিনেশন একটি ফিশ মাটি দিয়ে তৈরি। এটা বাংলাদেশের বাচ্চারা খেলে মাটি দিয়ে, অনেক সুন্দর, এটি শোকেসে রেখে দেয়। একটি ক্রোকোডাইল, গ্রিন কালার ক্রোকোডাইল, মাটি দিয়ে তৈরি, দেখতে পাচ্ছ, গোল্ডেন কালার, এটা স্ল্যাশভাবে দিয়েছে, দেখতে পাচ্ছ, অনেক সুন্দরভাবে করেছে, এটা রেখে দেই। আমরা নেক্সট যেটা দেখতেছি, একটা পাখি, এটা পাখি বলতে পারো, কবুতর বলতে পারো, দুইটাই, ব্লু কালার, হোয়াইট কালার, ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটি মাটি দিয়ে তৈরি একটি কবুতর। নেক্সট যেটি আছে সেটাও একটি পাখি, বাট এই পাখির নামটি আমি জানি না, বাট হয়তো হবে একটা না পাখি হবে, এটাও মাটি দিয়ে তৈরি একটি পাখি। সো অনেক সুন্দর কালার কম্বিনেশনে দেখতে পাচ্ছ, ওয়াও, অনেক সুন্দর কালার কম্বিনেশনে একটি মাটি দিয়ে বানানো একটি পাখি। সো এটাও রেখে দিই। নেক্সট যেটা হলো, এটা হলো একটি এটি একটি টার্টেল,
একটি ছোট একটি বেবি টার্টেল দেখতে পাচ্ছ গাইজ, একটি বেবি টার্টেল। ওয়াও, গ্রিন কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে মাটির একটি টার্টেল পেলাম, কচ্ছপ যেটাকে বলা হয় বাংলাতে। সো এটা রেখে দিই। সো নেক্সট যেটা আছে, এটি একটি ঝুড়ি দেখতে পাচ্ছ, মাটির দিয়ে তৈরি একটি ঝুড়ি। এটির মধ্যে হোল করা আছে অনেকগুলো, যাতে এই ঝুড়ির মধ্যে ধুয়ে দিয়ে সব কিছু পানি বের হয়ে যায়। গ্রিন কালার অ্যান্ড ব্রাউন কালারের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে একটি ঝুড়ি দেখতে পাচ্ছ গাইস। ওয়াও, তো একটু রেখে দিই। সো নেক্সট যেটি আছে সেটি একটি হলো পাতিল। পাতিলের মধ্যে আবার কাভার আছে, কাভারটা আমি দেখিয়ে দিই। ইয়েস, দেখতে পাচ্ছ গাইস, কালার কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটি পাতিলের কাভার বলে এটাকে, ঢাকনা বলে বাংলাতে। ইয়েস, এটা ঢাকনা, ঢাকনার সাথে যেটা হলো এটা হলো একটি পাতিল দেখতে পাচ্ছ, রেড কালার অ্যান্ড ব্রাউন কালার কম্বিনেশনের মধ্যে, মেটালের না মাটির পাতিল। এটা রেখে দেই ঢেকে। যেটা নেক্সট হলো সো নেক্সট যেটা আছে এটাকে বলা হয় ঝুড়ি। এটা হলো ব্লক ঝুড়ি, এটার মধ্যে কোনো হোল নাই, হোল ছাড়া ঝুড়ি। এটাও একটা মাটির দেখতে পাচ্ছ গাইজ, অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ভিতরে দেওয়া, ব্লু, হোয়াইট, রেড, ব্রাউন দেখতে পাচ্ছ। ওয়াও, নাইস না? ওয়াও, রেখে দিই। আমাদের লাস্ট যে টয়টা আছে সে টয়টা হলো একটি হ্যান্ডেল টাইপের একটি পাতিল। এটির মধ্যে অনেক কিছু রাখা হয়, ঝুড়ি পাতিলও বলে এটাকে। সো হোয়াইট অ্যান্ড ব্লু, রেড কালার কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটি ঝুড়ি পাতিল। ওয়াও গাইস, এটি ছিল আমাদের আজকের অনেক সুন্দর কালেকশন। আজকে সব মাটির আমরা সবগুলো পেলাম। কেমন লেগেছে তোমাদের আমাদের এই টয়েসগুলো? সো অবশ্যই বলবা, জানাবা কমেন্টের মধ্যে। যারা আমার পেজে নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর বেল বাটি একটু ক্লিক করে নিবা যাতে আমার নতুন ভিডিও তোমাদের নোটিফিকেশন বারে চলে আসে। সো আজকের জন্য এতটুকুই। সব মাটির যত ধরনের টয়েস ছিল তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমি। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।